আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে প্রথমেই বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই। তো আজকের যে ভিডিওর মূল টপিক সেটি হলো যে আপনারা কিভাবে খুবই অল্প টাকায় দেশি মুরগির খামার গড়ে তুলতে পারেন। তো সময় লাগবে, বাট বেশি সময়ও লাগবে না। আমার এখন খামারের বয়স 11 মাস চলতেছে। তো এখনই আমার 50টার মতো মুরগি হয়েছে। আপনারা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন। তো আমি আসলে প্রথম অবস্থায় 3টা মুরগি নিয়ে আসছিলাম বাজার থেকে। নিয়ে আসার পর আস্তে আস্তে এখন আল্লাহর রহমতে 50টার মতো মুরগি আছে। তো আপনারা চাইলেও, যাদের টাকা পয়সা কম আছে, তারা এভাবে শুরু করতে পারেন। প্রথমে 3 থেকে 4টা মুরগি নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওগুলা যখন ডিম দিবে, দেন তারপরে আপনি আস্তে আস্তে বাচ্চা হবে। ওগুলা থেকেই একবার বাচ্চা দিলে পরবর্তীতে যখন 20-25টা বাচ্চা বড় হয়ে যাবে তখন আর সময় লাগবে না। বাট প্রথম অবস্থায় একটু ম্যানেজমেন্ট করা কঠিন হয়ে যাবে, কারণ সবগুলোকে একবারে বাইরে ছেড়ে দিলে মানে সমস্যা হয়ে যাবে, ঠোকাঠুকি করবে। তো আপনারা একটু সজাগ থাকা লাগবে যাতে এরকম না হয়, তাহলেই হবে। তো আপনারা যে মুরগিগুলো দেখতেছেন, এখনো আমি কিছু কিছু মুরগি দিয়ে বাচ্চা নেই, কারণ যে মুরগিগুলো ভালো এগুলা থেকে বাচ্চা বের করে নেই ডিম থেকে। নেওয়ার পর এগুলো বড় হইলে পরবর্তীতে আমি ওই আমার খামারে অ্যাড করে দিই। যেগুলো বড় আছে তাদের সাথে আস্তে আস্তে বড় হয়ে যায় এরা। তো আপনারা যাদের টাকা পয়সা কম আছে তারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। আর যদি টাকা পয়সা থেকে থাকে তাহলে বাজার থেকে যে মানে বাজার থেকে বা আরো বাসা থেকে অনেক মানুষে বিক্রি করে, ওইখান থেকে নিয়ে এসে একবারে একটা শেড করতে পারেন। দেশি মুরগি ডিমের জন্য পালা কিন্তু অনেক লাভজনক। যারা পালতেছে তারাই জানে, তো যারা পালেন না তারা হয়তো জানেন না। তো আর মুরগি যে অসুস্থ বা মারা যাওয়ার যে ব্যাপারটা মানুষ যে ভয় দেখায়, এটাতে আমি 100% গ্যারান্টেড। আমার এখন পর্যন্ত একটা মুরগিও সেরকম ভাবে মারা যায় নাই, বা আল্লাহর রহমতে যাবেও না। অনেক অসুস্থ হয়েছিল, কিন্তু একটা ওষুধ খাওয়াইছি, অনেক কার্যকর ওষুধ, যে ওষুধগুলো আমি ভিডিওতে দেখেছি এর আগে দেখাইছি। আপনারা যারা ট্রাই করছেন তারা অবশ্যই ভালো ফলাফল পেয়েছেন, এবং আমাকে 2-1 জন জানিয়েছেনও যে আসলে ওরা ভালো ফলাফল পাইছে। আমিও নিজেও পাচ্ছি, কারণ আমি কারো খামার দেখে আপনাকে বলতেছি না, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো আপনারা চাইলে এটি করতে পারেন যদি ইচ্ছা থাকে আর কি। কারণ মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান যারা, তারা যে কি চাপে থাকে এটা শুধু তারাই জানে, আর অন্য মানুষ জানে না। এটাই হলো মূল কথা। তা আবারও বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভাই এটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট হয় ভাই। আর আপনাদের জন্য আমি বিভিন্ন জায়গা যাই, বিভিন্ন মানুষের খামার গিয়ে ভিজিট করে ভিডিও দিই, সেখান থেকে আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকার হয়, একটা জিনিস না জানা জিনিসও জানতে পারেন। এরকম হাজার হাজার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আমি করতে চাই, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন বা সাপোর্ট দেন তাহলে। আর যদি কেউ কবুতর পালতে চান, কবুতর পালার জন্য আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে। তো আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন।